ধন্যবাদ। প্রতিভা প্রকাশের এই আয়োজনে ফেসবুক লাইভে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যারা আমাদের সাথে আছেন সবাই আশা করি পাশে থাকবেন। শুরু করছি এই কবিতা পাঠ ও ছড়া পাঠের যে আয়োজন ফেসবুক গ্রুপ থেকে। কবিতা পড়ছি। আমার প্রথম কাব্যগ্রন্থ রাঙ্গা প্রজাপতির ডানা থেকে ভালোবাসি বলে তোমায়। কবিতার শিরোনাম, ভালোবাসি বলে তোমায় করো শুধু অভিনয়, চাই বলে তোমার থেকো বাস্তবে ছবি নয়। ক্ষণিকের এই জীবন থেমে যাবে যে কোনো সময়, এত অহংকার এত নিরাশা, জীবন হবে কি মধুময়। আর কত জল হলে ভিজবে দুই নয়ন, সব কিছু ছেড়ে দিয়ে তোমায় করিব চয়ন। কেন পারো না তোমার মনকে বোঝাতে, ভালোবেসে তোমাকে আমি চাই জীবন গোছাতে। ভালোবাসো শুধু আমার, আমি কি নগণ্য, বিধাতার সৃষ্টি আমি শুধু তোমারই জন্য। স্মরণ করছি আমার সদ্যপ্রিয় ছড়াকার আলম তারুদারকে। তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু ওনার ছড়া কবিতার ছন্দ হাসিমাখা সে মুখ এখনও আমাদের মাঝে ভেসে ওঠে। প্রতিভা প্রকাশ সে আয়োজন থেকে বা আমার এই থেকে আমি আলম তালুকদারকে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। তিনি যেন পরপারে ভালো থাকেন। করোনায় আক্রান্ত হয়ে তিনি আজ আমাদের মাঝে নেই। খুব কষ্ট লাগছে যে অনেক স্মৃতি ওনার সাথে জড়িয়ে আছে। দেখলি বাপ্পি কেমন আছে, বাহা বাহা বাপ্পি সাহা, আসলে ওই কথাগুলো বারবার মনে পড়ে। আসলে চলে গেলে বোঝা যায় মানুষের যে বেঁচে থাকার যে মূল্যায়নটা। ভালো থাকুক, হয়তো আবার দেখা হবে কোনো সময়, হয়ে যাবে, যেতে হবে একে একে সবারই। সবাইকে ভালো রাখো সেটাই চাই। এই করোনা একটা দুঃসময় যাচ্ছে, আশা করি এই দুঃসময় থেকে সবাই কাটিয়ে উঠব। আবার দেখা হবে, আবার আড্ডায়, হয়তো ফেসবুক লাইভ থেকে সরাসরি হবে, সেটাই চাই। কবিতা পড়ছি, ক্ষমতার চেয়ার। ক্ষমতার চেয়ারে বসে ফাঁকা বলি সারে, এই করবে সেই করবে কথায় কথা সারে। আশার বাণী শুনে শুনে অনেকে ব্যাকুল, আশার গুড়ে বালি পড়ে জ্বরে সব মুকুল। ক্ষমতায় এসে ভাবে কত কি যে করবে, চেয়ারে বসে বসে কিভাবে যে লড়বে। মন্ত্রী আর আমলারা ক্ষমতার দাস, ফাঁকা বলি শোনায়ে দিয়ে যায় বাস। আসলে ক্ষমতাটা এত কঠিন, চিরদিন আসলে ক্ষমতাটা চিরদিনের নয়। যেতে হবে এই পৃথিবী ছেড়ে, এটাই চিরন্তন সত্য। ক্ষমতা থাকে না, ক্ষমতা যতই ক্ষমতা দেখা একদিন শেষ হয়ে যাবে এই মৃত্যুর কাছে। ছড়া পড়ছি, ইচ্ছে করে পাখি হয়ে ডানা মেলে উঠতে, ইচ্ছে করে ভালোবেসে তোমার সাথে ঘুরতে, ইচ্ছে করে রোদের সাথে লুকোচুরি খেলতে, ইচ্ছে করে তোমার কাঁধে মাথা রেখে হেলতে, ইচ্ছে করে ভ্রমর হয়ে ফুলের মধু খেতে, ইচ্ছে করে তোমায় নিয়ে অজানা পথে যেতে, ইচ্ছে করে তারা হয়ে মিটি মিটি জ্বলতে, ইচ্ছে করে তোমার কাছে মনের কথা বলতে, ইচ্ছে করে তোমায় নিয়ে স্বপ্ন করি গড়তে, ইচ্ছে করে জীবন শেষে তোমার সাথে মরতে।
ছড়া পড়ছি বাচ্চাদের নিয়ে। ছোট্টমণি জাদুমণি। ছোট্টমণি জাদুমণি, করো তুমি দুষ্টুমি, এনে দেব চাঁদ মামা, ফুটবে যখন অষ্টমী। সোনামণি তুই আমার, জোছনার আলো, শিশির ভেজা প্রভাতকালে ফোটাও খুশির আলো। যখন খুশি বায়না ধরো, না পেলে করো কান্না, চকলেট পেলে আত্মহারা, মুখে ফুটে নান্না। ছোট্টমণি জাদুমণি, তুমি যে আমার প্রাণ, হেসে খেলে কাটবে জীবন, রেখো আমার মান। ধন্যবাদ। আমাদের মাঝে আছে ইমরান পরশ ভাই, ভালো, ধন্যবাদ আপনাকে। আছে হুমায়ুন কবির ভাই, ধন্যবাদ। মঈন মোস্তালিন ভাই, আমাদের প্রতিভা প্রকাশের সম্পাদক, প্রকাশক, ওনাকে ধন্যবাদ এই সুন্দর এই আয়োজনটি করার। আজ 38তম ফেসবুক লাইভ থাকতে পেরে আমি নিজে খুব আনন্দিত মনে করছি। কবিতা পড়ছি। আমার এই পৃথিবীতে তুমি, আমার এই পৃথিবীতে তুমি, হাজারো বছর রইবে তারার মতো, রাতের বেলা মিটিমিটি হাসবে আমারই মতো চেয়ে চাকুতির মতো। আমার এই পৃথিবীতে তুমি, মেঘের কনকাটা হয়ে ভিজিয়ে দিবে দিনে কিংবা রাতে আমার পবিত্র মনে পরতে পরতে। আমার এই পৃথিবীতে বাদলের রংধনু 7 রঙে রাঙিয়ে আঁখি জল, তোমায় নিয়ে আঁকবো আমি, গড়িব ভালোবাসার তাজমহল। কবিতার শিরোনাম তুমি হবে ছবি। তোমার মনে ইচ্ছে হলেই দেব এক পলকে আলোকিত পৃথিবী, চাঁদ হবে সাথী। চাঁদের আলো যদি ভালো লাগে, তুমি আমার স্বপ্ন হবে, আমার সুখের ছবি হবে তুমি আমার কল্পনায়। তুমি যদি চাও নদীদের যৌবন, সাগরের জল হবে অবিরাম বৃষ্টির উত্তাল জ্বর। যদি চাও কুয়াশা, দেব বরফের দল। চাও যদি আমাকে তুমি, পাবে রাত্রি আলো বা রৌদ্রে। মনের ইচ্ছে এক ঝলকে দেখা, প্রেমের কবিতা লেখা, মনের ছবিতে আঁকা শুধু চোখে চোখ রাখা। আমি যদি বলি কিছুক্ষণ পাবো কি তোমার মন, তবু নেই সারা, মন যেন হলো তোমারই জন্য দিশেহারা। কবিতা পড়ছি। অপূর্বের বৃষ্টি ভেজা কিছুক্ষণ। এক কল্পনা আমাকে সৃষ্টি করেছিল মেঘের মতো আকাশের মাঝে ছুঁয়ে থাকতে। মাঝে মাঝে অন্ধকার, তোমার পূর্ণতার আলো। অপূর্ব বৃষ্টি, রৌদ্রময় বৃষ্টিতে হৃদয়ে জোছনা, সাগরের জলে তোমার কান্নার জল। সুরঞ্জনা, শেওলার মতো নরম কার্পেটে বিছানো, হীরার আলো ভালোবাসার স্বর্ণ জোছনা রাতে। শীতের হাওয়া তুষার বিন্দু অনুভবতায়। সৃষ্টি তো শেষ করার জন্য নয়, পাবার জন্য। বেদনার বাঁশির সুরে অপূর্ব ভালোবাসার ছোঁয়া। হাত বাড়িয়ে দাও, পাবে তো কিছু, দুঃখ না পেলে অপূর্বের বৃষ্টি ভেজা কিছুক্ষণ। ধন্যবাদ তাহলে মেলা শিল্পী। আসলে ইচ্ছে অনেক কিছুই, অত ইচ্ছে সব কিছু পূরণ করতে পারি না, তারপরেও চেষ্টা করি সবার মাঝে ইচ্ছেটাকে বিলিয়ে দিতে। কবিতা পড়ছি আঙ্গুলের ইশারায়। আমার
জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে, কে তুমি বীর করলে জয় এক আঙ্গুলের ইশারায়, 7.5 কোটি মানুষ সেদিন ঘুরিয়া দাঁড়ায়। হাতে লাঠি গামছা কাদের অনাঙ্গনে যায়, বিশ্ববাসী অবাক চোখে ফিরে ফিরে চায়। কি মন্থনা দিলে সেদিন তোমায় শুধু যাচে, জয় বাংলা স্লোগান মুখে দাঁড়ায় তোমার কাছে। জাতির পিতা আখ্যায়িত হলে তুমি যেদিন, জাতি ধর্মের কোনো ভেদাভেদ রইল না সেদিন। ততদিন তুমি রইবে বেঁচে বাঙালির বুকে, জয় বাংলা থাকবে বেঁচে দেশবাসীর মুখে। বিশ্ব জয় করলে তুমি আঙ্গুলের ইশারায়, তুমি ছাড়া দেশবাসী আজও কাটিয়া বেড়ায়। ধন্যবাদ আখতারুজ্জামান প্রধান ভাইকে। নাফে নজরুল ভাই ধন্যবাদ। হ্যাঁ, কবিতায় চলছে। হালিম নাজমুল ভাই তাজমহল গর্ব, অবশ্যই। ছড়া পড়ছে একটা, কাটো জনদ্বারে মানুষ আজ মানুষ নেই, হয়ে গেছে কষায়, বোমা মেরে মানুষ মারে করছে মানুষ জবায়। সর্প হয়ে সুবল মারে পূজা হয়ে যারে, মানুষ নামের ঐক্য বীজদের কাটো জনদ্বারে। আসলে প্রকৃত মানুষ আমরা এখন হতে পারি নাই, আমরা চাই প্রকৃত মানুষ হই, মানুষের জন্য কাজ করি। এই আজকে দুর্যোগের সময় আমরা এখনও সময় আছে, ভালো মানুষ হতে হবে, প্রকৃত মানুষ হতে হবে। মানুষের মধ্যে হিংসা, লোভ, অহংকার সব দূর করতে হবে, তাহলে বেঁচে থাকা যাবে। নাহলে এই দুঃসময় হয়তো অনেকের চলে যেতে হবে, কারণ পাপে পাপিষ্ট হচ্ছে এই জাতি। তাই সাবধান, পাপ থেকে দূরে থাকুন। কবিতা পড়ছি। আমার একক কাব্যগ্রন্থ বাপ্পিসার শত কবিতা, সে থেকে কবিতা। বদলাবে না জীবন তো একটাই জীবন, এক জীবনের কথা যে হিসেবে নেই কোনো অন্তমিল। চলতে হয় চলি, বেশ চলেই যাচ্ছে, হয়তো থাকবো না চলার পথে একদিন। অন্য কেউ এসে এই পথ ধরে হেঁটে যাবে, এমনি করে চলে যাবে প্রতিটি সময় কাল। আমি আমার মতো, তুমি তোমার মতো। এ পথ কত দূর শহর, এ গ্রাম, অভিন্ন বাংলাদেশ, সব কিছুই ভুলে যাবে। ভুলবে না তোমার নিয়তি, আমার আর আমিত্ব থাকবে না। আমি করে আমার করে এই জীবন আসলে কে ছিল, কে থাকবে, কে ভাববে, কে যাবে আমি জানি না। সুখ আর দুঃখ না থাকতো যদি জীবনটা উপলব্ধি করা যেত না। দুঃখ আছে বলে সুখ কিতাব বুঝি, আর তুমি আছো বলে আমি কিতাব বুঝি। আমার মাঝে আমার আমিত্ব অস্তিত্ব, ভালো কিছু ভালোই রবে, খারাপ খারাপ হয়েই রবে সব কিছু। সৃষ্টি স্রষ্টার পথ ধরে চলতে চাই। আমার দুঃখের আকাশ কাঁদে না, আমার সুখে আকাশ হাসে না। মন বদলায়, রং বদলায়, তোমার সৃষ্টি স্রষ্টা নিঃশ্বাস, তোমার বিশ্বাস বদলাবে না কখনো। ধন্যবাদ নজরুল ইসলাম শান্ত ভাইকে। শাহিন মা, হালিম রাজা মন হলো দিশেহারা হয়ে গেল। আকিব শিকদার ভাইকে ধন্যবাদ। ফয়দা ইসলামী, ইয়াসমিন সুমনা ভাবিকে ধন্যবাদ। কাল্পনিক ভালোবাসা কবিতার শিরোনাম। তোমার দুচোখ দিয়ে আমাকে আমার মতো করে দেখার চেষ্টা করেছি কি কখনো? যদি তাকিয়ে দেখতে আমার দুচোখে, একটু হলেও মায়া জন্মাতো তোমার দুচোখে। করুণ হতে চাওনি, এ দুচোখে সুখ দুঃখের কত স্মৃতি রয়েছে জড়িয়ে। তুমি তোমার মন দিয়ে যদি আমাকে ভাবতে, হয়তো ভালোবাসা, হয়তো ভালো লাগা হতো অন্তিম দুজনা প্রতিটি
ভালোবেসে যদি বাড়িয়ে দিতে হাত, আমি আঁকড়ে ধরে রাখতাম তোমায়, দুহাত বুকে জড়িয়ে ঘুরে বেড়াতাম দূর থেকে যত দূর। তুমি তোমার মতো, তোমার প্রাণ, তুমি তোমার দু চোখ, তোমার কল্পনা, তুমি তোমার ভালোবাসা শুধু রেখো আমার আর তোমার মতো করে। ভালোবাসা তোমাকে কাছে টেনে নেবে, আসবে হৃদয়ের আঙ্গন সক্রিয় সুখ। তাহমিনা শিল্পী বিষাদের খেয়া কাব্যগ্রন্থ থেকে কবিতা শুনতে যাচ্ছেন। অবশ্যই শোনাবো তাহমিনা শিল্পীকে। আমার কাব্যগ্রন্থ বিষাদের খেয়া, সেটা উৎসর্গ করেছিলাম আমি আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ সাহেবকে। একটা কবিতা আছে, বাংলার বুকে। সবুজ জমিনে লাল এ আমার স্বর্গদাম, বাংলার বুকে এঁকে দিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম। অজ্ঞের থালা সাজিয়ে রেখেছি, কবিতার শিরোনাম। চলে যদি যাবে যাও তুমি দূর বহুদূর, আকাশ আর মাটির দিকে থেকো একে অপরের কাছাকাছি চেয়ে। যাবার আগে ভালোবাসার শেষ পংক্তিটাও যেও তুমি লিখে। আমি অজ্ঞের থালা সাজিয়ে রেখেছি 108টি পদ্ম ফুলে। বিষাদের খেয়া থেকে আরেকটা কবিতা পড়ছি, চেতনার সে মণি। যুদ্ধে যুদ্ধে 9 মাস আজ বাঙালির জয়, রক্তে রক্তের জয় বাংলাতে, নেই পরাজয় ক্ষয়। আমি তুমি এক এই বাংলা, নেই বাংলাতে ভয়। সব কিছু আজ এক বৃত্তে, মুক্তিতে জলময়। মৃত্তিকা আজ রেখে যায় গ্রাণ, জুড়িয়ে আমার প্রাণ। চারিদিকে আজ শুধু তাই নয়, কিছু মিয়মান। ইতিহাসে শুধু দেখি আমি আজ মুজিবের কালধ্বনি। আসবে কি ফিরে আর কখনো চেতনার সেই মণি? আসলে চেতনার সেই মণি আছে আমাদের মাঝে, যদি ধারণ করে চলতে পারি। তিনি আমাদের জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। তিনি হয়তো ওভাবে আমাদের মাঝে ফিরে আসবে না, কিন্তু ওনার স্মৃতি ধারণ করে আমরা চলব। নীতিমালা। এক স্বপ্নের নীতিমালা আজ হয়ে গেল বেওয়ারিশ। স্বার্থে তাড়না মিথ্যের আশাগুলো ছাড়তে যেন চাচ্ছে না পেছু। নিয়ম যেন আজও সে অনিয়মের দ্বারে। এখন অমানুষের বীরে বলন্থীন মানবতা আর বিবেক। ভাঙতে হবে ধ্বংসের স্তূপ, গড়তে সোনার বাংলা। বিশ্ব সারিয়া উঠিবে একটাই বাণী, জয় বাংলার ধ্বনি। শান্তির প্রার্থনা, জাগ্রত হও জাতি। হবে সত্যের লড়াই, হবে সত্যের লড়াই। মন কেন যেন এমনটা, নিষ্ঠুর পৃথিবীতে এখন আর কেন যেন বাঁচার ইচ্ছে জাগে না। তোমাকে নিয়ে 2-1টি ছন্দ লিখব, ভাবি তাও যেন কেমন হয়ে ওঠে না। অনেক স্বপ্ন ছিল, আশা ছিল মনে, মন যে আর সেই মন রয়েই গেল। ভেঙে চুরমার করে দিতে যাচ্ছে মন।
তোমাকে শুধু ভালোবেসেছিলাম, তোমাকে শুধু ভালোবেসেছিলাম। না, শুধু ভালোবাসাই এই মনকে নিয়ে। মন যেন আর তোমার কথাগুলো ভাবায় না। দু চোখের কোণে না পাবার বেদনা জলও আসে না। খুব যেন দূরে ঠেলে দিচ্ছে মন। ভালোবাসার জন্য মন বলে কি কিছু নেই, কিছু নেই আমার। কবিতা পড়ছি। বঙ্গবন্ধু মানে ইতিহাস। যুদ্ধে যুদ্ধে 9 মাস, মুক্তিযুদ্ধে বাঙালি বিজয়ী। লক্ষ লক্ষ মুক্তি সেনা এনেছিল বিজয় নিশান। জয় বাংলা হলো জয় আমাদের স্বাধীন পতাকা। বিজয় ভাস্কর্য হলো সবুজ জমিনে রক্ত লাল। হাজারো মানের কান্নার মুক্তিকামী মানুষের মাঝে স্বাধীনতা জাগরণে হানাদার, হার মানে হার। বিজয়ের পতাকায় বঙ্গবন্ধু মানে ইতিহাস। ইতিহাস কথা কয় চিরঞ্জীব সাহসী বাঙালি। বর্ণনা করি ইচ্ছে ডাকে। ইচ্ছে হয় তোমাকে বর্ণনা করি আমার মনের ভাষায়। আমার চিত্তকল্পে স্মৃতির ক্যানভাসে এখনও লেখা তোমার নামটি। তুমি তো আমার অন্তর্যামী। চোখের কোণে জমে থাকা জল মিছে আসো আমার অন্তিম ভালোবাসায়। ইচ্ছে হয় তোমাকে বর্ণনা করি ভালোবাসার অপূর্ব রাতে। পূর্ণিমার চাঁদ, জড়ো হাওয়া মেঘ, আকাশ বাতাস মাটি এক করে বৃষ্টির জল হয়ে হৃদয় স্পর্শ করো। ইচ্ছে হয় আধার রাতে তোমার প্রদীপ শিখা হয়ে জ্বলে থাকি। যতদূর তুমি, তোমার বিশ্বাস আমি আছি, থাকবো আরও কাছাকাছি। ইচ্ছে হয় আমার মনের জমিনে রাখি বন্দি করে, শূন্য আবেশে হবে পরিপূর্ণ। ইচ্ছে করে আবারও আমার মতো করে তোমাকে খুঁজি সেই চিরজানা কোনো এক রূপকথায়। ধন্যবাদ নজরুল ইসলাম শান্ত ভাইকে। ভালোবাসা কবি হালিম নজরুল ভাই, জয় বাংলা। মঈন মুস্তালিম ভাই, আপনাকে ধন্যবাদ। সত্যের বিবেকে তাড়নায় কবিতা পড়ছি। জীবনটা আজ যেন হয়ে গেল শুরু নতুন প্রাণের উদ্যমে। তোমাকে নিয়েছিলাম যে বেশ সব শুরুরই পরিক্রমাতে। জন্ম থেকেই শুরু এই জীবন খেলা, খেলতে হয় যে রোজ। সব শুরুরই শেষ আছে, কে নেবে তার খোঁজ। আমি বাঁচব কতদিন সে উত্তর কি আছে জানা? তোমার আমার কারো জীবন মৃত্যু খেলা, হার জিত নাহি। তবুও যেন কেন হতাশা, এত হাহাকার বাজে প্রতিশোধের বাণী। শুরু থেকে শেষ এর দাম দিতে পেরেছি কতটুকু। এত অহংকার, সব কিছু স্বার্থের প্রতিদান। এক সৃষ্টি, এক স্রষ্টা, এক আদম হাওয়া। কেন মানুষ আজ বিবেকহীন, মিথ্যের বাহারে পথহারা? সব কিছু ধ্বংস হবে সত্যের বিবেকের তাড়নায়। শান্তিময় পৃথিবী চাই সোনার বাংলায়। স্বাধীন বাংলার স্বাধীন দেশ, সে আমার জন্মভূমি, আমার সোনার বাংলাদেশ। দেশটা তোমার, দেশটা আমার, চাই না কোনো ভেদাভেদ। হয় কেন যে রক্তপাত, কেন চলে হিংসতা? দেশটা আমার, দেশটা তোমার, আমার সোনার বাংলাদেশ। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান
আমরা সবাই ভাই ভাই, হিংসা বিদ্বেষ যাই বলে এসো রাখি সবাই মিলে বাংলার মান। ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পেলাম স্বাধীনতা, কেন আজও হয় হাহাকার এই বাংলায়? আর কত যে লাশ হবে, হবে কত মায়ের আর্তনাদ, মিলবে কবে গণতন্ত্র, কবে হবে সোনার বাংলার মুক্তি, হবে শুদ্ধ বঙ্গবন্ধুর আদর্শ। দেখিনি আন্দোলন ৫২ ভাষার, ৩০ লক্ষ শহীদের ৭১-এর স্বাধীনতা দেখিনি, সন্তানহারা মায়ের আর্তনাদ আমি শুনিনি। আমি দেখেছি শুধু আমার সোনার বাংলাকে। আমি গড়তে চাই আমার স্বপ্নের সোনার বাংলা। চাই না কোনো হিংসা, কোনো বিদ্বেষ, আমি চাই না কোনো রক্তের খেলা, মমতাময়ীর মায়ের কান্না। আমি চাই আমার সোনার বাংলা। চিৎকার করে বলতে চাই, শান্তিময় পৃথিবী চাই এই সোনার বাংলায়, এই সোনার বাংলায়। সৃষ্টির মাঝে স্রষ্টা, স্রষ্টার মাঝে সৃষ্টি, মাঝখানে আমি এক অধরা বৃষ্টি। ইমরান পরশ ভাই, হ্যাঁ অনেক জায়গা গার্লফ্রেন্ড আছে হয়তো, সবাই আমার তো বন্ধু, ভালোবাসার মানুষ। আপনারা আছেন সবাই, তাই হবে। হালিম নজরুল ভাই, হ্যাঁ ভালো মানুষ হওয়ার প্রবণতার লক্ষ্য কবিদের। অবশ্যই আমরা চাই ভালো মানুষ হতে, প্রকৃত মানুষ হতে। কবিতা পড়ছি। আমি এক ভেবে চেয়ে রই, জীবনের পথ আসলেই যে রহস্যময়। চলতে গিয়ে অনেকটা পথ চলতে শিখেছি, হাঁটতেও শিখেছি, আরও যে হাঁটতে হবে নতুন পথের সন্ধানে। কখনো আঁকা বাঁকা, কখনো বা এলোমেলো পথ। যখন হাঁটি সব কিছু এক মনে হয়। আমি নাকি আমার মাঝে অন্য কেউ। মন যেন ছুতে যায় নিজস্ব কলরবে, চারদিকে অন্ধকার, কখনো লুকোচুরি। স্রষ্টার সৃষ্টির মাঝে মাঝে নিজের কাছে নিজে হেরে যাওয়া জানতে। অদৃশ্য মায়া যেন প্রতিটি পরতে পরতে। কোথায় জান্নাত, কোথায় বেহেশত, কোথায় স্বর্গ, আজ কোথায় নরক। আমি হিন্দু, আমি মুসলিম, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান। আমি স্রষ্টার সৃষ্টি, আমি এক বিধাতার, এক ভাবনার। আমার আল্লাহ, ভগবান, ঈশ্বর, আমার স্রষ্টা, আজ কোথায় তুমি? আমি এক ভেবে ডাকতে পারি তোমাদের, বলতে পারি, জানতেও পারি। আমি এক আদম হাওয়ার সৃষ্টি, তোমার সৃষ্টি মানব সন্তান। কেন এত ধর্ম নামে হিংসা অহংকার? তোমার এক সৃষ্টিতে তুমি এক স্রষ্টা, আমরা এক জাতি, মানব জাতি, আমরা মানুষ। তোমার সৃষ্টির মাঝে রয়েছে অভিন্ন সব ক্ষমতা। তুমি শান্তি ফিরিয়ে দাও, মানবতা বিবেক পূর্ণ করো। সৃষ্টির সকাল হোক, সূর্য উঠুক, আলোকিত হোক এ বিশ্বমণ্ডল। আসলে আমরা মানুষ, আমাদের বড় পরিচয়। আমরা হিন্দু বলি, মুসলিম বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, প্রকৃত মানুষ হই। ধর্ম যার যার ধর্ম, তার কাছে ধর্ম নিয়ে কিসের এত হানাহানি, কিসের এত রক্তপাত, কিসের এত দাঙ্গা? আমরা চাই মানুষের মতো মানুষের মাঝে মিশে থাকতে। কবিতা পড়ছি, সত্যের লড়াই হবে। যেতে হবে একদিন এ পৃথিবীর মায়া ত্যাগ করে। আদি অনন্তকাল ধরে চলছে এ নিয়ম সত্যের সমাধানের। হয়তো আগে, হয়তো বা পরে। কেউ কাঁদবে, কেউ হাসবে, মনে মনে ভাবতে ভাবতে ভুলে যাবি ছিলাম, আছি, নেই। সে প্রশ্নের উত্তর হয়তো কেউ দেবে না। এ কোনো সুখ নয়, বাস্তবিক।
কিসের লোভ, কিসের হুঙ্কার আজ? হিংসার আগুনে পুরে পুরে নিমজ্জিত হচ্ছে এই পৃথিবী। কেন? কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? বিবেকহীন হয়ে ধ্বংস করছে জাতির বিবেক। সব কিছু আজ মিথ্যের বারে পথভ্রষ্ট হচ্ছে সময় অসময়ে। কেন? কেন নিশ্চুপ কেন? আর জবাব নেই কেন? মানুষ নামে সৃষ্টির সেরা জীবগুলো আজ কেন এত অসহায়? কিসের হত্যাযজ্ঞ? নিয়ম অনিয়মের দ্বারা হচ্ছে বিদ্ধ একে একে পেরেকের মতো। রক্তের হোলিতে আর রক্তাক্ত হচ্ছে জাতি। মায়ের অস্ত্র ভিজে ভিজে হচ্ছে একাকার। চোখের জলে প্রজন্ম ভূমিষ্ঠ হচ্ছে দুহাতে শান্তির প্রার্থনায়। হাহাকার হাহাকার হারানোর ভয়ে চুপসে যাচ্ছে মানুষের মনুষ্যত্ব। এই কোন অভিশাপ? অগ্নির অগ্নিদাহে ছাই হচ্ছে জলজন্ত মানুষগুলো। কি অপরাধ? একের পর এক মৃত্যুকূপে হারিয়ে যাচ্ছে জলধারার মতো। কিসের স্বার্থে চলে এই জগৎ সংসার? আর কত রক্তে রঞ্জিত হলে হবে সভ্য আমাদের পৃথিবী? ওরা যে মানুষ, মানুষ হয়ে অমানসিকতা ভাবলে শিউরে ওঠে, কেঁপে ওঠে মন। চারদিকে শুধু আতঙ্ক, আতঙ্ক, মিথ্যেকে বরণ করে পথ চলা। এই কেমন মৃত্যু? মিথ্যের সাথে আলিঙ্গন। ওদের কিসের ক্ষমতা? ওরা কি সত্যি মানুষ? কেন মানব এই আলিঙ্গন? হাই বিবেক, হাই বিবেক, কোথায় আজ জাতির বিবেক? কোথায়? শান্তির প্রার্থনায় জেগে ওঠো, জাগ্রত হ জাতি। সত্যের লড়াই হবে, সত্যের লড়াই হবে, সত্যের লড়াই হবে। আসলে সত্যের লড়াইয়ে আমাদের সবার হাত বাড়িয়ে দিতে হবে, শান্তির প্রার্থনায় জাগ্রত হতে হবে, সেটাই চাই। ভালোবাসা তুমি, ভালোবাসা তুমি ওপেন হার্ট সার্জারি, হাইড্রোজেন বোমায় নিউক্লিয়াস বিক্রিয়া। ভালোবাসা তুমি জৈব রসায়নের মেকানিজম, দুঃখের স্মৃতিতে রোমাঞ্চন। ভালোবাসা তুমি কাঁচা মুদ্রার এ পিঠ ও পিঠ, এক পিঠে দুঃখ অন্য পিঠে সুখ। ভালোবাসা তুমি তাল পাতার এক পোড়া বাঁশি, যে বাঁশির সুর হয় সুমধুর। ভালোবাসা তুমি এক কাগজে লেখা সব বলে ভরা এক কবিতা। ভালোবাসা তুমি হরেক রকমের রং, যে রং এখনো বুঝতে পারেনি কেউ। কবিতা পড়ছি শব্দের মিছিলে। আমি মাটির পিঞ্জর ভেঙে ভেঙে করিয়ে এনেছি দক্ষ। কি মায়ায় বাবা ছন্ন একা পথিকের মতো। আমি তো স্বপ্নের প্রতিময়, ভালোবাসার আত্মনাদ। তবে কি মায়া এই পৃথিবীতে, দুঃখের সাগরে উত্তাল হয়, হিংসার আগুনে পুড়ে পুড়ে হই সারকার। ক্ষণে ক্ষণে হয় অভিশপ্ত জীবনের অপমৃত্যু। প্রতিহিংসা আর স্বার্থর লোভ, বাঁচতে ইচ্ছে হয় নিরস পৃথিবীতে কাছে, জানতে ইচ্ছে হয় কি মায়া, কিসের মায়া। তবুও নিরুত্তর হেঁটে চলি শবদের মিছিলে। মঈন মঈন ভাই, হ্যাঁ আপনি তো আছেন ভাই। ইব্রাহিম ভাই শুভকামনা, ধন্যবাদ। সবাই মনে হয় করোনার ডরে পালাইছে বরের ভাই। না, সবাই আছে, তোমরা আছো না? মা বাবা, অনেক অনেক ধন্যবাদ। বিজয় বণিকদা, আপনাকেও ধন্যবাদ, আপনি আছেন আমাদের মাঝে। আছে এই অবস্থা কেন পরশ ভাই? তৌফিক জোহর ভাই, চলো অবশ্যই। কবিতা পড়ছি স্বাধীনতার চিহ্ন। রক্ত দিয়ে 52তে বাংলা ভাষার মান কিনেছি, 30 লক্ষ পানের দামে স্বাধীনতার প্রাণ কিনেছি। 71-এ খেলেছিলাম যুদ্ধ খেলা,
পাক বাহিনী তাই আমাদের করে নিতে হেলা। পানের মায়া তুচ্ছ করে লড়েছি বেশে, রক্ত নদী বয়ে দিল আমার সোনার দেশে। লাল সবুজের এই পতাকা অনেক দামে কেনা, সুদ হবে না কোনো দিনও দেশের কোনো দেনা। আসলে করোনা একটা আতঙ্ক, দুঃসময়। তারপরও আমাদের যে আমাদের প্রতিভা প্রকাশের যে এই ছোটো সুন্দর উদ্যোগ, আমি সাধুবাদ জানাই। আসলে এটা একটা এই মাধ্যমেই অনেকের সাথে আমাদের দেখা হচ্ছে, কথা বলতে পারছি, কবিতা পড়ছি, সেটা খুব ভালো লাগছে। কবিতা পড়ছি, চলে যাওয়া। ফিরতি পথে দেখলাম একটি লাশবাহী গাড়ি, ভাবলাম জীবনটা কতটা করুণ। নিয়তি কি আজ হাসবে না কাঁদবে, হয়তো এমনি করে একদিন আমাকে বয়ে নিয়ে যাবে দূর থেকে দূর, অথবা কাছাকাছি কোনো এক শ্মশান ঘাটে বা কোনো এক কবরস্থানে। তখন জীবনের শুরু আর শেষ সব এক হয়ে যাবে। কেউ কাঁদবে, কেউ হাসবে, কেউ দিবে মিছে মায়া, জড়াবে নিজের অজান্তে। হায়রে দয়াল, তোরই বিশাল আসমান জমিনে থাকবে না আমার কোনো দাম। এত অহংকার, এত সুখ, দুঃখের বিশাল অট্টালিকা কি ছিল, কি আছে, কি যাবে, কি থাকবে। আহারে পৃথিবী, সব কিছু ঠিক রবে, শুধু আমি ছাড়া। বিশাল মেঘে আর গুড়ি উড়বে না আমার, হাতে রং ছড়াবে না আমার মতো রোদলা বৃষ্টিতে। বিশাল এই ভূখণ্ডে একদিন থাকবে না আমার অস্তিত্ব। চলে যাব কারোর ভালোবাসা অথবা কারো দেওয়া অবহেলাগুলো নিয়ে। আসলে এটাই বাস্তবতা, কিছুই থাকবে না, কিছুই যাবে না সাথে। কারণ জীবনটাই এমন, এত কিছু বুক বিলাসে, এত বিশাল অট্টালিকা আছে, কিছুই যাবে না। কবিতা পড়ছি, ডিজিটাল কপি। বন্ধু, তোমার নাম লিখেছি হৃদয় মাঝে, তোমায় নিয়ে ভাবনা আমার সকল কাজে। তুমি আমার নয়ন তারা, স্বপ্নে আঁকা ছবি, তোমার প্রেমে অন্ধ আমি, ডিজিটাল এক কবি। তোমার প্রেমে অন্ধ আমি, ডিজিটাল এক কবি। স্বপ্ন আঁকি, স্বপ্ন দেখি, শুধু তোমায় নিয়ে, করব প্রেম ঠিকই, করব না তো বিয়ে। আসলে এখনকার দিনে প্রেম ঠিকই করে হয়তো বিয়ে করতে চায় না, তো এই ডিজিটাল কবির ভাবনা হয়তো কারোর সাথে মিলে যেতে পারে। কোথায় আসিস নিখিলেশ, এটা অনেক আগে লেখা, একটু এডিট করে হয়েছে। কোথায় দাঁড়িয়ে আছিস নিখিলেশ, তুই কোথায়, তুই কোথায়, আমিও যে তোরই অপেক্ষায় চলে এসেছি আমি তোরই জন্য। তোকে ছাড়া প্রহরগুলো যেন শেষ হয়ে হচ্ছিল না শেষ। বিচলিত হই আমি তোর কথা শুধু ভেবে ভেবে, দাঁড়ানো হয় না ঠিক আগের মতো সেই জায়গায়। মনে আছে তোর কত স্মৃতি, তোর কত গল্প জড়িয়ে আছে। আমাকে নিবি না তুই একা, শুধু একা তোর কাছে। আমিও যে সে স্বাদ পাচ্ছি মৃত্যুর শ্মশান ঘাটে একা। জানি আজ দেহটা পুরে পুরে হবে সারকার, ছেড়ে তোকে পাবো না সুন্দর পৃথিবী। হয়তো ঠেলে দিব উপচে পড়া তরলের মতো। কোনো কষ্ট নেই মনে, কোনো কষ্ট নেই মনে। তুই তো আসিস, তোকে পেলেই তো সব পাওয়া হবে, ধন্য হব দুজনে। হয়তো কষ্ট পেয়েছে কেউ, কেউ বা স্তব্ধ পাথরের মতো, খুশিও হতে পারে মনে মনে কেউ। তোকে দেখছিলাম না বলে কত কষ্ট হয়েছে আমার, তোকে আজ কাছে পাবো
আনন্দগুলো ছুটাছুটি করছে, তুই আয় নিখিলেশ, তুই আয়, আমি এসেছি তোর কাছে, আমি এসেছি তোর কাছে। হ্যাঁ, অবশ্যই হালিমা দাদা বাংলাতে নেই বয়, কারণ এই বাংলা বয় থাকতে নেই। যতদূর যায় তোমার এই মনের দৃষ্টি, যতদূর যায় তোমার এই মনে, ততদূর আমার এই ভালোবাসা সৃষ্টি। যতদূর যায় তোমার এই মনে দৃষ্টি, ততদূর আমার এই ভালোবাসা সৃষ্টি। কাল্পনিক ভালোবাসা। তোমার চোখ দিয়ে আমাকে আমার মতো করে দেখার চেষ্টা করেছি কখনো? যদি তাকিয়ে দেখতে আমার দু চোখে, একটুও হলো মায়ের জন্ম তোমার দু চোখে করুণ হতে চাওনি। এই দু চোখে সুখ দুঃখের কত স্মৃতি রয়েছে জড়িয়ে। তুমি তোমার মন দিয়ে যদি আমাকে ভাবতে, হয়তো ভালোবাসা হতো, হয়তো ভালো লাগা হতো, হতো অন্তিম দুজনার প্রতিটি স্পন্দন। ভালোবেসে যদি বাড়িয়ে দিতে হাত, আমি আঁকড়ে ধরে রাখতাম তোমার দুহাত, বুকে জড়িয়ে ঘুরে বেড়াতাম দূর থেকে বহুদূর। তুমি তোমার মতো, তোমার প্রাণ, তোমার দু চোখ, তোমার কল্পনা, তুমি তোমার ভালোবাসা শুধু রেখো আমার আর তোমার মতো করে। ভালোবাসা তোমাকে কাছে টেনে নেবে, আসবে হৃদয় রাঙানো স্বকীয় সুখ। তৌফিক জোহর ভাই, ধন্যবাদ। ধন্যবাদ নাদিরা খানম। সাকিব প্রধান, ধন্যবাদ ভাই। স্বপন কুমার রয়, অনেক ধন্যবাদ। স্বপন কুমার রয় ভাই, কাল্পনিক ভালোবাসা জানাই আপনাকেও। ভিন্ন স্বপ্ন, এক পৃথিবী, একটাই জীবন, আর একজন শুধু তুমি। মাঝে মাঝে অনেক স্বপ্ন আসে মনে, কিছু কিছু স্বপ্ন করে ভীষণ লুকোচুরি। জানো কি, তুমি জানো, পাশাপাশি আছো তুমি আমার মনের গহীনে। তাই তো তোমার আজ আমি ভদ্র ভালোবাসি। জীবনের মাঝে শুধু তোমাকেই ভালোবাসতে চেয়েছি। ভালোবাসা ভালো লাগার মাঝে তোমার কথাই ভেবেছি। নীরবে নিবৃতে অন্তিম চিত্তে শুধু তোমার স্পর্শগুলো এঁকেছি। আজ এক পৃথিবী, এক বুক ভালোবাসা, এক স্বপ্ন। স্মৃতিতাড়িত কবিতার শিরোনাম, আমার চাওয়া ফুল আমার জন্যই ফোটে, গাছে নয় মাঝে মাঝে দু ঠোঁটে গোলাপও ফোটে। আমার চাওয়া ফুল আমার জন্যই ফোটে, গাছে নয় মাঝে মাঝে দু ঠোঁটে গোলাপও ফোটে। সকল ভাবনায় তুমি রেখো আমার নাম, তোমার তুমি হয়ে কাছেই থাকবো চিরকাল। তোমাকে নিয়ে প্রতিটি ভাবনা এক একটি খণ্ড রচিত হবে কবিতা হয়ে, যার প্রতিটি শব্দ শুধু তোমার অনুভূতি। সৃষ্টি থেকে শেষ পর্যন্ত স্মৃতিতাড়িত হবে কালে কালে। ওস্তাদর, মাঝরাতের বৃষ্টি স্নান করিয়ে গেল ঘুমন্ত দিগন্তে। যত আবর্জনা, কালের জীর্ণতা,
বর্ষণের ফোঁটায় হয় পরাজিত, স্মৃতির স্তব ভাঙতে গিয়ে ক্লান্ত হই। বর্ষণে ধুয়ে যা প্রকৃতির কষ্ট, ধুয়ে যাবে কোন জলে হৃদয়ের জমাট ব্যথার শোধ। অপূর্ব বৃষ্টি হয়ে ঝরে পড়ে সাগরে, ঝুমঝুম গাথা বৃষ্টির শব্দে সাগরের ঢেউ খেলা এই সুরে। বৃষ্টির অপূর্ব ছায়া ভালোবাসা আসে হৃদয়ে। বৃষ্টিতে সদ্য স্নান করা বৃক্ষরাজি, জগজগে সবুজ পাতা, টিনের গালিচা। হঠাৎ চোখ পড়ে গেল তোমার প্রাণে। কখনো যদি বৃষ্টি হয়, সিক্ত করব উষ্ণাদর, ভিজিয়ে দেব দেহের পরতে পরতে। বর্ষার নির্মল রাত্রি ছুঁয়ে দেয় ইন্দ্রনীল স্বপ্নে। ধন্যবাদ হালিম নজরুল ভাই, ইমরান পরেশ ভাই, বেশ ভালো হয়েছে। আপনাকে ধন্যবাদ, কাজ পাশে আছেন। কাঁদাতে পারো তুমি যদি দিতে চাও, দাও তুমি আমাকে দেওয়া দুঃখগুলো আবার দাও। আমি কাঁদতে চাই, দেখি কত কাঁদাতে পারো। তুমি যদি দিতে চাও, দাও তুমি আমাকে দেওয়া দুঃখগুলো আবার দাও। আমি কাঁদতে চাই, দেখি কত কাঁদাতে পারো। কবিতা পড়ছি, জাগো জাগো। জাগো জাগো বীর বাঙালি, বীর মুক্তি সেনারা জাগো। ৭১-এর রাজাকারদের ধ্বংস করতে জাগো জাগো জাগো। জাগো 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 সব জনতার দল, লুকিয়েছিল ওই রাজাকার, মুখোশ পরা মানব জানোয়ার, কি আছে তার বল। জাগো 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 শহীদদের আনার স্বাধীন বাংলাকে, দেব না হতে ছিন্ন ভিন্ন। রাজাকারের জীবন আমরা করব বিচ্ছিন্ন। জাগো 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 রাখবো না কোনো রাজাকার, পাকিস্তানি হানাদার। গর্ব আমরা নতুন যুগ, উপড়ে নেব তাদের চোখ। জাগো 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 থাকবে না কোনো রাজাকার, এটা আমাদের অঙ্গীকার। কবিতা পড়ছি, কফিন হবে। একটা কফিন হবে, কফিন, একটা কফিন হবে, কফিন যার ভেতরে রাখতে পারবো সুখ দুঃখ ভালোবাসা মানবতা বিবেক সত্য মিথ্যের সব জ্বলন্ত অভিশাপ। আর আমি নষ্ট দেহ নিয়ে নন্দিত হব আমার আমিতে। অন্তর কালো মন কালো, কালো দেহখানা তোর কালো আর কালের কালো কি করে হবে সাদা। তোর কালো আর কালের কালো কি করে হবে সাদা। মুক্তি ফিরে আসবে তবে, মানুষ আজ হচ্ছে জিম্মি, নেতার কত ফন্দি ফিকিরি। গণতন্ত্র আজ গেল কোথায়, হয় সবাই পথের বিকিরি। চামচা আর চেলারা আমলারা খুঁজে শুধু অর্থ, মার্কিনিরা দিচ্ছে ডলার, দিচ্ছে নানা সত্য। টাকার লোভে যন্ত্র, মানছি না কোনো তন্ত্র। দেশটা আজ দিবে তুলে, করছে নানা চুক্তি, কেমনে হবে মুক্তি। নেতারা আজ অর্থ লোভে বাড়ায় হাহাকার, লুটে পুটে নিচ্ছে সবাই গরিবের রোজগার। নিঃস্ব হয়ে যাচ্ছে সবাই, ঠকছে জনগণ, সুযোগ বুঝে রাজ্যটাকে নেবে অন্যজন। সত্যগুলো ভাঙতে হবে, দেশপ্রেমিক থাকতে হবে, করব না চুক্তি, ফিরে আসবে এই মুক্তি। কবিতা পড়ছি, সত্যের হবে জয়। এটা আজকের জন্য শেষ কবিতা। সত্যটাকে প্রকাশ করতে গিয়ে হচ্ছি আমরা শঙ্কিত, বলে সবাই তোরা কারা, জান যাক তোদের তাই সংশয়। পেছনে মৃত্যুর ভয়, সত্যটাকে চাপা দিতে হয়। বাড়ি ঘরে হামলা, ধরে নিয়ে ঠুকে দেয় মিথ্যে যত মামলা। কোন দেশেতে বাস করি, সত্যি বলতে নাই পারি। সত্য প্রকাশ করতে মানা, চোখে মেলেও দেখতে মানা। সত্যের কলম মিথ্যের কাছে নত, সত্যটাকে পেছনেও ফেলে
মিথ্যেকে কেন প্রশ্রয়, পেছনে মৃত্যুর ভয়, স্বার্থ লোপে মুখ দিচ্ছি বন্ধ করে, হুমকি সদা অবিরত। খোদা যদি নেয় কি আছে করার, কেন করব আমরা মাথা নত? সত্যের জন্য হোক না মরণ, হবে সত্যের জয় বলে গুরুজন। কাপুরুষ হয়ে বাঁচার চেয়ে সত্যের কলম ধরো, সত্যকে প্রকাশ করো, খুলে তুমি খেলো মিথ্যের মুখোশ, হবে সত্যের জয়, রবে কোনো না সংশয়, হবে না কোনো সংশয়, হবে না কোনো সংশয়, হবে সত্যের জয়। সত্যের মুখোশ খুলে ধরতে হবে, কারণ সত্যটাকে কখনো চাপা দিয়ে রাখা যায় না, সবসময় সত্যের জয়। আমরা চাই এই দুর্যোগ মুহূর্তে সবার পাশে দাঁড়াবেন, সবার পাশে দাঁড়িয়ে সবার যার যার অবস্থানে থেকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। নিজেকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে সব কিছু ভালো কিছু হবে, সেই প্রত্যাশাই করি। অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের প্রকাশক মঈন মোস্তালিন ভাইকে। তিনি তার এই আয়োজনে, সুন্দর আয়োজনে আমি থাকতে পেরে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আমাদের এই সময় আমাদের মাঝে ছিলেন, হয়তো অনেকের সাথে কথা বলতে পারি নাই বা অনেক উত্তর দিতে পারি নাই, তারপর চেষ্টা করেছি। যদি ভুল হলে ক্ষমা করবেন। ভালো সবসময় ভালোর কিছুই দিকে ধাবিত হয়। আমরা চাই ভালো কিছুর জন্য মানুষ বেঁচে থাকুক, ভালোর মাঝে সবার থাকুক, সেটাই চাই। ভালো লাগা ক্ষণিকের হোক না, তাতে কি হতেই পারে। ভালোবাসা যেন না হয় ক্ষণিকের, তাতে কেবল কষ্টই বাড়ে। মানুষগুলো ঠিকই বেঁচে থাকে ভালোবাসার মানুষটিকেও ছেড়ে। অহেতুক যত আয়োজন মিথ্যে ভালোবাসায়, আসলে যতই আয়োজন করি কখনো যেন মিথ্যে ভালোবাসার না হয়, সত্যের ভালোবাসার হোক আয়োজন, সেই প্রত্যাশাই করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো এক সময়। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভালোবাসা। আমার কবিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকেও অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই পাশে থাকবেন। প্রতিবার আয়োজনকে আবারও ধন্যবাদ জানাই। মঈন মোস্তালিন ভাইকেও আবার ধন্যবাদ জানাই যে এই আয়োজন করেছেন। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।